এই ছেলেটা গ্রামের রাস্তায় সাইকেল চালাতে চালাতে একটা সিগান পাখিকে রাস্তায় পড়ে থাকতে দেখে। যাতে রাস্তায় পাখিটা গাড়ি চাপা পড়ে মারা না যায় তার জন্য সে পাখিটাকে তুলে তার সাইকেলের পেছনের ব্যাগেতে রাখে। ছেলেটা জানতো সামনে একটা গ্রাম আছে, হয়তো সেখানে পাখিটার জন্য সে কোনো সাহায্য পেতে পারে। তাই সে তাড়াতাড়ি করে সেই গ্রামের দিকে রওনা দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত ওই গ্রামে কোনো পশুদের ক্লিনিক ছিল না। তাই প্রথমে সে নদীর ধারে পাখিটাকে ছেড়ে দিতে যাচ্ছিল, কিন্তু পরে পাখিটার কন্ডিশন দেখে সে আওয়াজ তাকে ব্যাগের মধ্যে নিয়ে নেয়। সে ওই গ্রামেই রাত কাটানোর জন্য একটা ছোট্ট ঘরও ভাড়া নেয় এবং পাখিটাকেও খাওয়ার জন্য কিছু দেয়। পরের দিন ছেলেটা বুঝতে পারে যে এই পাখিটা কেক খেতে খুব পছন্দ করে। ছেলেটা আওয়াজ তার যাত্রা শুরু করে। তবে পাখিটাও খুব সুইক ছিল, সে চুপচাপ তার ব্যাগের মধ্যে বসেছিল। রাস্তা যেতে যেতে ছেলেটা যখনই খাওয়ার জন্য দাঁড়াচ্ছিল সে পাখিটাতেও খাওয়াচ্ছিল। ভাগ্যবশত ছেলেটা একটা পাখির ডক্টরের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে, আর ওই মহিলাও রাজি হয় পাখিটা দিয়ে অ্যাডপ্ট করতে। ছেলেটা জানতো যে পাখিটা তার কাছ থেকে চলে যাবে, তাই সে শেষবারের মতো পাখিটাকে স্নান করিয়ে দেয় এবং সারাদিন পাতে জড়িয়ে ধরেই বসে থাকে। পরের দিন পাখির ডাক্তারটা আসে এবং পাখিটাকে অ্যাডপ্ট করে নেয়। তার সাথে মেয়েটা এটাও বলে যে এ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।